হ্যালো গাইজ, আমি আজকে জিডেক্স সিরাপের বাংলা রিভিউ করব। জিডেক্স সিরাপটি হচ্ছে একটি ড্রাই কফের জন্য কফ সিরাপ। এই সিরাপটির মধ্যে 100 ml সাসপেনশন থাকে। এই সিরাপটি মার্কেটিং করেছে এবং ম্যানুফ্যাকচারিং করেছে ডক্টরস রেড্ডি ল্যাবরেটরি প্রাইভেট লিমিটেড এবং এই সিরাপটির দাম আছে 144 টাকা 25 পয়সা বর্তমান ভারতীয় মুদ্রায়। এই জিডেক্স সিরাপটি মধ্যে কম্পোজিশন বা উপাদান আছে প্রতি 5 ml এর মধ্যে ডেক্সট্রোমিথরপ্যান হাইড্রোব্রোমাইড আইপি 10 মিলিগ্রাম অ্যান্ড ক্লোরোফিনিরামিন ম্যালিয়েট আইপি 2 মিলিগ্রাম। মেনথোলেটেড সুগার ফ্রি বেস আছে কিউএস, অর্থাৎ কোয়ান্টিটি সাফিসিয়েন্ট যাদের জিনিসটা ঠান্ডা হয়। এবং কালারিং এজেন্ট আছে ব্রিলিয়ান্ট ব্লু, এফসিএফ অ্যান্ড টাট্রাজাইন থাকে। এটা ডাক্তারবাবুরা কেন ব্যবহার করে থাকেন? যে সমস্ত পেশেন্টের শুকনো কাশি, অর্থাৎ অত্যাধিক পরিমাণে কেসে গলা ছিঁড়ে যাচ্ছে, কোনো কাশি কোনো কফ ভিতর থেকে বার হচ্ছে না, প্রোডাকশান হচ্ছে না, ড্রা কফের জন্য এটা ডাক্তারবাবু ব্যবহার করে থাকেন। যাদের প্রচুর পরিমাণে কাশি হচ্ছে তখন এটা যদি অ্যাডাল্ট পেশেন্ট হলে 10 ml করে দিনে 3 বার খাবার পরে, 10 বছর বয়স হয় তাহলে 7.5 ml করে দিনে 3 বার খাবার পরে। বা এটা ব্যবহার করার আগে একবার ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন। পেশেন্টের ওয়েট এবং বয়স অনুযায়ী ডাক্তার ওটা মেজারমেন্ট করবে। এটা বাচ্চাদের থেকে দূরে রাখবেন এবং সিরাপটা ব্যবহার করার পর টাইট করে রাখবেন। এটাতে খুব দুর্দান্ত কাজ। যাদের কাশি হয় প্রচণ্ড সুন্দর এটাতে কাজ হয়। ডাইরেক্ট সানলাইট থেকে দূরে রাখতে হবে। এটা শিডিউল এইচ প্রেসক্রিপশনটা করে ডাক্তারের পরামর্শ ছাড়া এটা ব্যবহার করা যাবে না, এবং শিডিউল জি প্রেসক্রিপশন ড্রাগ, ডাক্তারের মেডিকেলের প্রেসক্রিপশন ছাড়া এই ওষুধটা দেওয়া যায় না। যাদের এই ধরনের অত্যাধিক কাশি হচ্ছে তারা ডাক্তারের পরামর্শ নিয়ে এই সিরাপটি ব্যবহার করতে পারেন। খুব দুর্দান্ত এটাতে কাজ পেয়ে যাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।